এবার আমরা আরেকটি ইফেক্ট দেখব, তবে তার আগে আমরা নর্মালি সাউন্ড ফাইলটি প্লে করে দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহারা মাল্টিমিডিয়া থেকে আমি ফরিদা। তো এখন এটির মধ্যে আমরা যদি ইফেক্ট দিতে চাই, আমরা টোটালটি সিলেক্ট করে নিতে পারি অথবা নির্দিষ্ট কোনো অংশ সিলেক্ট করে নিব এভাবে, এবং ইফেক্ট মেনুতে গিয়ে আমরা ডিলে ইফেক্টসের আমরা চোরাসের নিচে অসংখ্য বেশ কিছু ইফেক্ট রয়েছে, এই সমস্ত ইফেক্ট আমরা দেখে নিব আমরা আউটপুট কীরকম। আমি স্পেশালি কিছু ইফেক্ট দেখাচ্ছি, যেমন ইকো। ইকো ইফেক্টের দেখুন, ইকো ইফেক্টের মধ্যে আমরা চমৎকার কিছু ইফেক্ট পাবো। সাপোজ আমরা এখানে যেমন অডিটোরিয়াম এটি সিলেক্ট করলাম, তো অডিটোরিয়াম সিলেক্ট করার পর আমরা যদি প্রিভিউ বাটন ক্লিক করি টেস্টের জন্য, দেখুন দেখুন আমাদের এই ভিডিও ক্যাপচার করার কারণে পারফেক্টলি শোনা যাচ্ছে না, কিন্তু আপনি নর্মালি এটি একটি চমৎকার ইফেক্ট, অডিটোরিয়ামে কথা বলে যে ধরনের একটা ভার্চুয়াল ইফেক্ট ক্রিয়েট হয় ঠিক এরকম। এবং এছাড়া বিভিন্ন ধরনের যে ড্রেইন পাইপ, রেপিং, প্রত্যেকটি আমরা দেখে নিব এই ইফেক্টগুলো। এবং সবশেষে আমরা জাস্ট এবং লেফট সাইডে যে অপশন রয়েছে এগুলো যদিও এগুলো চেঞ্জ করা যায়, কিন্তু বাই ডিফল্ট রয়েছে, এগুলো চেঞ্জ না করাই ভালো। সোজা আমরা ওকে বাটনে ক্লিক করে আমরা ইফেক্টটিকে অ্যাপ্লাই করব।